বিয়ের দিনটা সবাই স্মরণীয় করেই রাখতে চান, কিন্তু ঠিক এর উল্টোটা হয়েছে ইউক্রেনের রাজধানী কিয়েভের সিভাতোস্লাভ ফুরসিন ও অ্যারিয়েভা দম্পতির বেলায়। বিয়েটা সেরেই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে হয়েছে এই নবদম্পতিকে। চব্বিশ বছর বয়সী ফুরসিন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর 21 বছরের অ্যারিয়েভা কিয়েভ সিটি কাউন্সিলের ডেপুটি কর্মকর্তা। 2019 সালে কিয়েভে একটি প্রতিবাদ সমাবেশে গিয়ে দুজনের পরিচয়। পরিকল্পনা ছিল আগামী 6 মে দিনিপ্র নদীর পাশে বড় কোনো রেস্টুরেন্টে বিশাল আয়োজন করে তারা বিয়ে করবেন, কিন্তু যুদ্ধ পরিস্থিতি তাদের সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর কয়েক ঘন্টার মধ্যেই তড়িঘড়ি করে বিয়ের কাজটা সেরেছেন ফুরসিন ও অ্যারিয়েভা। এরপর মধুচন্দ্রিমার বদলে তারা দেশের জন্য যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন। স্থানীয় টেরিটোরিয়াল ডিফেন্স সেন্টারে যোদ্ধা হিসেবে যোগ দিয়েছেন এই নবদম্পতি। যুদ্ধে গিয়ে যদি আর ফিরে আসা না হয়, তাহলে তো তাদের প্রেমের পরিণতি বিয়ে পর্যন্ত গড়াবে না। এই ভাবনা থেকেই চারদিকে বোমারু বিমানের সাইরেনের মধ্যেই কিয়েভের সেন্ট মাইকেলস মনাস্ট্রিতে গিয়ে গাঁটছড়া বেঁধে ফেলেছেন ফুরসিন ও অ্যারিয়েভা। টেরিটোরিয়াল ডিফেন্স সেন্টারে যোগ দিলেও তাদের মূল কাজ কি তা জানেন না অ্যারিয়েভা। সম্মুখ যুদ্ধে যেতে হবে নাকি অন্য কোনোভাবে সাহায্য করতে হবে তা এখনও সিদ্ধান্ত হয়নি। তবে সিদ্ধান্ত যেটাই হোক, দেশের জন্য কাজ করে যাবেন তারা।